মা বর্ণমালার একটি বর্ণ দিয়ে গঠিত এমন একটি শব্দ যাতে বিরাজ করে মহাবিশ্বের মতো অনন্ত অসীম ভালোবাসা আর বিস্ময়। পৃথিবীতে তাদব সন্তানের সুখে দুঃখে আনন্দ বেদনায় গভীর ব্যঞ্জনায় উচ্চারিত একটি শব্দ হল মা। মা ডেকে যত শান্তি লাভ করা যায় স্বর্গসুখও তার সমতুল্য নয়। মাতে আছে চিরস্নেহের অবারিত ধারা, মাতে আছে সহস্র নদীর অমীয় শীতলতা, মাতে আছে বিশ্বজয়ের অযুত শক্তি। মা অপার করুণার এক আলোকময় নক্ষত্র, যার প্রকাশ পৃথিবীতে এক এবং অদ্বিতীয়। সে মায়ের প্রতি বিনম্র নিবেদন। একটা চাঁদ ছাড়া রাত আধার কালো, মায়ের মমতা ছাড়া কে থাকে ভালো। মাগো মা, মাগো মা, তুমি চোখের এতো কাছে থেকেও দূরে কেন বলো না। মাগো মা, মাগো মা, মাগো মা। কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি। সেই কবে শিশু রাতে ঘুম পাড়া নিয়ে গান গেয়ে আমাকে কখনো ঘুম পাড়াতেন কি না আজ মনেই পড়ে না। যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি, যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেরানো বয়সের কাছাকাছি, হয়তো তখনও কোনো গান লতিয়ে ওঠেনি মিরে মিরে দুপুরের সন্ধ্যায়। পাছে গুরুজনদের কানে যায় এবং স্বামীর সংসারে এসেও মা আমার সারাক্ষণ ছিলেন নিশ্চুপ বড় বেশি নেপথ্যচারিণী। মাকে আমার পড়ে না মনি, শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি কানে গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে। মা গিয়েছে যেতে যেতে, গানটি গেছে ফেলে। খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বোর গেলো দেশে। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে। যতদূর জানা আছে টপ্পাকে খেয়াল তাকে করেনি দখল কোনো দিন। মাছকোটা কিংবা হলুদ বাটার ফাঁকে অথবা বিকেলবেলা নিকিয়ে উঠোন ধুয়ে মুছে বাসন কোসন, সেলাইয়ের কলে ঝুঁকে আনলায় ঝুলিয়ে কাপড়, ছেঁড়া শার্টের রিফুকর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে। অবসরে চুল বাঁধবার ছলে কোনো গান গেয়েছেন কি না এতকাল কাছাকাছি আছি তবু জানতে পারিনি। কোলে নিয়ে দোল দিয়ে বলেছিল মা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আসছে নেটে ভোরে শিউলি বনে। শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে।
কবে বুঝি আনতো মাসি ফুলের সাজে বই, পুজোর গন্ধ আসেছে তাই মায়ের গন্ধ হই। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ। বড় হয়ে আমার বয়সের সবাই চাকরি পেয়ে গেলে বন্ধু বান্ধব তো ভাই বোনেরা, আমি তখন একটার পর একটা চাকরির ইন্টারভিউ দিচ্ছি আর সেই সাথে নানা কোর্স করে বেড়াচ্ছি চাকরির জন্য। তবু ভাগ্যের সে কি চাকরি জুটছে না। মাঝে মাঝে শুনতাম মায়ের আক্ষেপ, ছোটবেলায় যদি একটু মন দিয়ে এদের মতো পড়াশোনা করতিস তাহলে এতদিনে তো চাকরিটা হয়ে যেত। মনে মনে মার উপর রাগ হতো একটু। সেবার বলা ভালো, অভিমান। চিরকাল মধ্যমানের রেজাল্ট করা আমাকে যে মা সারা জীবন সবার সামনে প্রোটেক্ট করেছে, সে কীরকম বললে চলে? সবাই তখন নিজের রোজগারের টাকায় নিজের শৌখিনতা পূরণ করছে, আর আমার হাত ফাঁকা। বড্ড মনে পড়ে সেই পুজোর কথা, যখন রোজগারহীন আমির পছন্দের জিনিসগুলো মা নিজের হাত খরচের টাকা থেকে বাঁচিয়ে আমার সামনে তুলে ধরে বলতো, কি এবার একটু মন ভালো হলো তো? না, এমনি দিচ্ছি না, জানি চাকরিটা তুই পেয়ে যাবি, তখন কিন্তু পুজোর সময় আমার 5খানা শাড়ি চাই। পুজো আসে প্রতি বছর, মা আসে প্রতি বছর, কিন্তু আমার মার ফিরে না। যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া কোনো কাঠের সিন্ধুকে রেখেছেন বন্ধ করে আজীবন। এখন তাদের গ্রন্থিল শরীর থেকে কালে ভদ্রের সুর নয়, শুধু ন্যাপথলিনের তীব্র ঘ্রাণ ভেসে আসে। ওই চাঁদের টিপে মন ভোলে না মা, দোলনা দোলে মন দোলে না মা, রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নিকো তুমি মা। তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকায় দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অনিমেষে, কোলের পরে ধরি কবে দেখতো আমায় যে, সেই চাউনি রেখে গেছি সারা আকাশ ছি। খাঁচার পাখি খাঁচায় বসে দূরের আকাশ দেখে, কেমন করে ঘুমাও মাগো আমায় একা রেখে। খাঁচার পাখি খাঁচায় বসে দূরের আকাশ দেখে, কেমন করে ঘুমাও মাগো আমায় একা রেখে। মাগো মা, মাগো মা, তোমার চরণ ধুলো নেওয়া
পৃথিবীতে অনেক সুন্দর কথার মাঝে কম শব্দের একটি কথা আমি গভীরভাবে উপলব্ধি করি, আর তা হল মা। যে ঘরে শিক্ষিত মা থাকে সেই ঘর সভ্যতার মানবতার বিশ্ববিদ্যালয়। পৃথিবীতে একজন মানুষের বড় শুভাকাঙ্ক্ষী তার মা, যে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে নিজের জীবন বাজি রেখে তার সন্তানকে বাঁচানোর দুর্লভ সাহস দেখানোর হাজার উদাহরণ আছে এই পৃথিবীতে। পৃথিবীর সকল মা ভালো থাকুক, সুস্থ থাকুক। ভালোবাসি মা।